হাই ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই শরবতটি। গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে শরবত শরীরকে সতেজ করে, আর ইফতারেও এই শরবতটি খাওয়া যায়। তাহলে দেরি না করে চলুন শুরু করি। কিভাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবতটি বানাতে হবে। এই শরবতটি বানানো খুব সহজ, 2 মিনিটে বানিয়ে নিতে পারবেন। শরবতটি বানাতে যা যা লাগবে। শরবতটি তৈরি করার জন্য আমি একটি মাঝারি সাইজের আম নিয়েছি। আমটির খোসা ছাড়িয়ে ছোট টুকরা করে কেটে নিব। এবার শরবতটা তৈরি করার জন্য আমি একটা ব্লেন্ডার জগ নিয়ে টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিব। এর সাথে দিয়ে দিব আধা চা চামচ জিরা গুঁড়া। যারা জিরাটা খেতে চান না তারা এটা বাদ দিতে পারেন। আর আধা চা চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণ না থাকলে সাদা লবণের পরিমাণ বাড়িয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি 7 থেকে 8টি পুদিনা পাতা, আর 1 চা চামচ ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি 2টা কুচি করে রাখা কাঁচামরিচ। আপনারা ঝালটা ইচ্ছামতো দিতে পারেন। এরপর একটি লেবুর অর্ধেকটা রস নিয়ে দিয়ে দিচ্ছি। এরপর দিব 4 টেবিল চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ ঠান্ডা পানি। প্রথম পর্যায়ে বেশি পরিমাণে পানি দিলে মিশ্রণটা স্মুথভাবে ব্লেন্ড হবে না। ব্লেন্ড হয়ে গেছে। এখন মিশ্রণটি দেখিয়ে দিচ্ছি। এখন মিশ্রণটির সাথে আরও অর্ধেক পানি মিশিয়ে আবার ব্লেন্ড করে নিব। এখানে আমি মোট 2 গ্লাস পানি মিশিয়েছি। এখন এই মিশ্রণটি ছেঁকে নিব। যখন সার্ভ করবেন তখন সাথে কিছু বরফ কুচি দিয়ে দিতে পারেন। এখন আমি শরবতটাকে সাজিয়ে নিচ্ছি 1 পিস লেবু আর পুদিনা পাতা দিয়ে। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। শরবতটি কেমন হলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।